নমস্কার, আমি সৌমেন। বাইক বন্ধুদের জন্যে সুখবর। ডিজেল ইঞ্জিন অয়েল 2040 দিয়ে আপনি বাইকে ব্যবহার করতে পারেন। যারা অনেকটা জার্নি করে, ঘন ঘন ইঞ্জিন অয়েল 1500 2000-এর মধ্যে পরিবর্তন করে, তারা কিন্তু এই 2040 ডিজেল ইঞ্জিন অয়েলটি বাইকে ব্যবহার করলে 2500-3000 কিলোমিটার ব্যবহার করা যাবে এবং তাতেও বাইক থাকবে সম্পূর্ণ নিরাপদ এবং সুরক্ষিত। আমি 10,000 কিলোমিটার চালিয়েছি এই ডিজেল ইঞ্জিন অয়েল দিয়ে। তবে কিভাবে এই ইঞ্জিন অয়েল আপনি ব্যবহার করবেন, এর সঙ্গে কি দিতে হবে, এই বিস্তারিত জানতে হলে আপনাকে চোখ রাখতেই হবে আমাদের স্বপ্ন সুরক্ষা ইউটিউব চ্যানেলটি এবং সাবস্ক্রাইব আপনি অবশ্যই করবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটি আপনাকে জানতে হলে আপনাকে পরের এপিসোড দেখতেই হবে।